মিন্ত্রাতে চলছিল স্পেশালি কসমেটিক্সের উপর একটা ছাড়। তো সেই ছাড়টা আমি কাজে লাগিয়েছি এবং অর্ডার করেছি দুটো লিপস্টিক। এই লিপস্টিকগুলো হচ্ছে ল্যাকমের এবং এর এমআরপি ছিল হচ্ছে 599 করে এক একটা, কিন্তু আমি পেয়ে গেছি মাত্র 238 একটায়, আর একটা হচ্ছে 239। তো 238 আর 239 টাকায় আমি পেয়েছি লিপস্টিক দুটো। দুটো হচ্ছে ল্যাকমের। স্ক্রিনটা পজ করে দেখে নিতে পারো, একটা হচ্ছে ডিপ ওয়াইন আর একটা হচ্ছে চেরি চিক। আর এখানে আমি সোয়াচেসটাও তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, একদম ন্যাচারাল লাইট আমি সোয়াচেসটা দেখিয়েছি যাতে তোমরা বুঝতে পারো কীরকম কালারটা। আমার কালারটা খুব ভালো লেগেছে এবং ফর্মুলা বা টেক্সচার যেটাই বলো আমার খুব ভালো লেগেছে, কারণ না এটা সুপার ড্রাই না সুপার ময়েশ্চার, একদম একটা ঠিকঠাক ব্যালেন্স ব্যাপার। আর খুব ভালো অ্যাফোর্ডেবল একটা লিপস্টিক।